প্রিয় পদ্মফুল, তুমি কি জানো সেই ছোট্ট বালকটি থেকে এই পরিণত যুবক হওয়া পর্যন্ত জগতে সুন্দর কিছু বলতে তোমাকেই বুঝি আমি। জীবনের এই কটা বছর তোমার থেকে আমি দূরে থেকেছি। তোমাকে না দেখার, না পাওয়ার, দুটো কথা বলতে না পারার যে যন্ত্রণা নিয়ে আমি পথ চলি, ঘুমাই, দৈনন্দিন সব কিছু করি। যখন করি তখন কষ্ট হয়, সেটা যখন অতীত হয় তখন ভাবতে ভীষণ ভালো লাগে। ওই কষ্টের দিনগুলোও যেন কি ভীষণ মিষ্টি। দিনগুলোতে তুমি যে ছিলে মিশে। পদ্মফুল, তুমি কি জানো এদিকে একটা হসপিটাল আছে? প্রায় রাত্রে অ্যাম্বুলেন্সের সাইরেন শুনতে পাই। আমার তখন কেন যেন প্রচণ্ড ভয় হয়। বুকটায় কি এক চাপা যন্ত্রণা। কেন হয় জানি না। সেই ভয়ের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, অথচ অদ্ভুতভাবে বাকি রাতটা আমার শুধু তোমার কথা মনে পড়ে। আমি বুঝি না কিসের সঙ্গে কি, সুযোগ পেলেই সব কিছুতে তোমার কথা এমন মনে পড়তে হবে কেন? পদ্মফুল, ভোরের চড়ুই পাখির কিচিরমিচির শব্দের সঙ্গে তোমার সম্পর্ক কি? বিষণ্ণ দুপুরে আকাশে কাক কা কা করে উড়ে গেলে আমার তখন এত তোমার কথা মনে পড়ে কেন? কোনো মিষ্টি ঘ্রাণ কিংবা দূরে কোথাও থেকে কোনো করুণ সুরের গান আমার কানে আসলেই চোখে তুমি চলে আসো কেন? কিভাবে? আমি বুঝি না পদ্মফুল, এসবের যুক্তি কি? বিজ্ঞান এসব নিয়ে কিছু বলেছে কিনা কে জানে। এত কিছু তো জানা হয়ে ওঠে না আমার। পদ্মফুল, তুমি কি জানো আমি কোনো উপন্যাস লিখতে লিখতে আচমকা মনে হয় পুরো বই জুড়ে তোমাকে লিখে ভরে ফেলেছি। সব কিছুতে তুমি যেন ওতপ্রোতভাবে জড়িয়ে থাকো, মিশে থাকো। এগুলো কিভাবে হয়? কোনো যুক্তিই তো খুঁজে পাই না। সব কিছুতে তুমি কিভাবে? দরবেশ, পীর বাবা কিংবা কোনো ধর্মযাজক কি এসব নিয়ে কিছু বলে না? বলেছে হয়তো, আমার তো সব কিছুর খবর রাখা হয়ে ওঠে না। পদ্মফুল, আরেকটা অদ্ভুত বিষয় আমি লক্ষ্য করেছি। কিছু কিছু মেয়েদের আমার ভীষণ আপন লাগে। ইচ্ছে করে ওদের সঙ্গে দু একটা কথা বলি। আমার অফিসে এক কলিগ আছে, মেয়েটাকে দেখলে আমার মন ভালো হয়ে যায়। অনেক দিন ভেবেছি মেয়েটাকে এত মায়া লাগে কেন। কিছুদিন পর বুঝতে পারলাম ওকে পিছু থেকে দেখলে খানিকটা তোমার মতো লাগে। শুধু এই কারণে আমি মেয়েটির সঙ্গে কাজে অকাজে গিয়ে কথা বলি, কেমন যেন শান্তি পাই। এমন কেন হয়? হওয়াটা কি ঠিক হলো? এই বিষয়টা জানলে কি তোমার খুব রাগ হবে? রাগ হওয়াটা কি ঠিক? পদ্মফুল, তোমাকে আমি পেয়ে গেলে প্রথমে কি করতাম জানো? আঝলা করে তোমার মুখটা ধরে তাকিয়ে থাকতাম। টানা কয়েক জন্ম তাকিয়ে থাকতাম আমার ছোটবেলার সেই মায়া মায়া মুখটার দিকে। শান্তি মতো তাকিয়ে থাকার, ছুঁয়ে দেখার ভীষণ লোভ।